প্রতিটা ফ্রিজ থাকবে আপনার গ্লাস ডোর, আরেকটা আপনার সেফটি গ্লাস আছে ভিতরে, ফয়েল চেম্বার দেওয়া আছে, এটা কিন্তু ডবল চেম্বার। এটাতে আপনার দীর্ঘদিন পর্যন্ত খাবারটা ভালো থাকবে এবং আপনার মিনিমাম যদি আপনার 3 দিন পর্যন্ত যদি বাসায় বিদ্যুৎ না থাকে, এই ফ্রিজের খাবারটা রাখলে ফ্রিজের খাবারটা একেবারে একুরেট থাকবে, কোনো প্রকার নষ্ট হবে না। সবথেকে কম বিদ্যুৎ বিল খরচ হবে, প্লাস আপনার সবথেকে কম ভোল্টেজে চলবে কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদের আপন প্লাজার নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি ঢাকা নিউ মার্কেটে, আর এই মুহূর্তে আমরা আছি ডিএন স্টোরে। আর আমাদের সাথে আছেন কিন্তু মামুন ভাই। তো তার কাছ থেকে আজকে আমরা কিছু ফ্রিজের কালেকশন দেখবো। তো চলুন শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম মামুন ভাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি? এই তো আলহামদুলিল্লাহ। কি করতেছেন ভাই? সামনে কোরবানি চলে আসছে, ফ্রিজে খাবার সংরক্ষণ করা লাগবে। আমরা কিন্তু খুবই ফ্রিজে খাবার সংরক্ষণ রাখবো, ঠিক আছে, এটার কিন্তু কিছু কিছু ফিচারও কিন্তু নিয়ে আসছি আমরা। লেটেস্ট কিছু ফিচার সমৃদ্ধ থাকবে এবং প্রতিটা অ্যাপে থাকবে কনকা ব্র্যান্ডের ফ্রিজ থাকবে। মানে আমরা কিছু কনকা ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো। সামনে কিন্তু কুরবানি ঈদ চলে আসছে, মাংস আপনার অবশ্যই আমাদেরকে ফ্রিজ জাতকরণ করতে হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু ফ্রিজ অবশ্যই লাগবে। জি, তো আমরা আজকে দেখাবো কিছু ডিপ ফ্রিজের কালেকশন। তো এই ফ্রিজগুলোর আসলে মূল পয়েন্টগুলো একটু নিয়ে আলোচনা করবো আমরা। জি, আপনি দেখতেছেন কনকা অনেকে ভাবে কনকা ডিপ ফ্রিজ। হ্যাঁ, আমরা কিন্তু বাজারে দেখেন নাম্বার 1 কিন্তু গ্রি এসি, এই গ্রিই কিন্তু আপনার কনকা গ্রি হাইকো একই সেম একই আপনার ইলেকট্রোমার্ট বাংলাদেশ লিমিটেড, ওরাই আপনার এটাকে আপনার মার্কেটিং করে সেক্ষেত্রে। এবং ফ্রিজগুলো নিয়ে এসে আপনি দেখেন, এবং প্রথমে আপনি দেখেন প্রতিটা ফ্রিজ থাকবে আপনার গ্লাস ডোর। ফ্রন্ট সাইডে আপনি দেখেন গ্লাস ডোর, এটা হবে গ্লাস ডোর, একেবারে গ্লাস ডোর। এটা উঠে ফেলে দেখেন পলি করা ছিল, পলি করা আসলে একেবারে গ্লাস ডোর। এই গ্লাস ডোরটা আপনি কখনো নষ্ট হবে না, ঝং মরিচা কিছু ধরবে না। এবার আপনার তারপরে দেখেন ফ্রিজটা প্রথমে খুললাম, এরপরে দেখেন আরেকটা আপনার সেফটি গ্লাস আছে ভিতরে আরেকটা সেফটি গ্লাস আছে, যাতে এখানে বাতাসটা, জি, এবং আপনার ডিজিটাল প্রবেশ না করতে। লাইট আছে আপনার, এলইডি লাইট দেওয়া আছে। হ্যাঁ, আপনি রাতে অন্ধকারে কি করবেন, আপনার খাবার খুঁজে পাবেন না, তখন এই জন্য আপনার ডিজিটাল লাইট দেওয়া আছে। এবং আপনার দেখেন ফয়েল চেম্বার দেওয়া আছে, এটা কিন্তু ডবল চেম্বার। এটাতে আপনার দীর্ঘদিন পর্যন্ত খাবারটা ভালো থাকবে এবং আপনার মিনিমাম যদি আপনার 3 দিন পর্যন্ত যদি বাসায় বিদ্যুৎ না থাকে, এই ফ্রিজের খাবারটা রাখলে ফ্রিজের খাবারটা একেবারে একুরেট থাকবে, কোনো প্রকার নষ্ট হবে না। মিনিমাম 3 দিন রাখবেন তেমনই থাকবে, বিদ্যুৎ ছাড়া 3 দিন একেবারে থাকবে। এবং এটা দেখেন একেবারে হাইড্রোলিক ডোর, আপনি একেবারে ছেড়ে দিবেন, ও কিন্তু আস্তে আস্তে পড়বে, দেখেন ওর মতো করে আস্তে ভাবে পড়বে। এবং অনেকগুলো ফিচার থাকবে। সবথেকে যেটা আকর্ষণীয় একটা ফিচার বলতেছে, দেখেন 10 বছর তো কম্প্রেসার থাকতেছে, 71% পর্যন্ত এনার্জি সেভিং থাকতেছে, সবথেকে কম বিদ্যুৎ বিল খরচ হবে, প্লাস আপনার সবথেকে কম ভোল্টেজে চলবে কিন্তু। আপনার বাসায় যদি 125 ওয়াট ভোল্ট থাকে তাহলে কিন্তু এই ফ্রিজটা চলতেছে। 125 ওয়াট থাকলে চলতেছে। হ্যাঁ, এবং ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোল থাকতেছে, একেবারে দেখেন কত সুন্দর একটা কন্ট্রোলার। এটা হচ্ছে ডিজিটাল টেম্পারেচার কন্ট্রোলার। হ্যাঁ, এই কন্ট্রোলটার মাধ্যমে আমরা কিন্তু সবসময় জানি ডিপ ফ্রিজে কিন্তু শুধু মাছ মাংস রাখি, কিন্তু এই ফ্রিজটা কিন্তু আপনি সবজিও রাখতে পারবেন। সামনে একটা কোরবানির সিজন আসতেছে, আমরা মাছ মাংস ভরে রাখতেছি, বাট মাছ মাংস শেষ, এখন কি করব, ফ্রিজটাকে শুধু খালি চালিয়ে রাখবো না, আপনি চাইলে এই ফ্রিজটাকে নর্মাল ফ্রিজ হিসাবে ব্যবহার করতে পারবেন। মানে নর্মাল ফ্রিজ সেটা কেমন হবে ভাই? এই যে এখান থেকে কন্ট্রোল করবেন। আমরা এই দেখেন নর্মাল ফ্রিজে কি রাখি, শাক সবজি রাখি, ফল রাখি, দধি মিষ্টি জাতীয় খাবারগুলো রাখি। আপনি এই কন্ট্রোল করে এই দেখা আছে দেখেন, ফ্রিজ হলো কি নর্মাল ফ্রিজ, মানে মাছ মাংস না, শুধু শাক সবজি এগুলো রাখার জন্য। আর ফ্রিজার মানে ফ্রিজার হলো আপনার এখানে হলো মাছ মাংস রাখার জন্য। এটা আপনি দুইটা অপারেটরই করতে পারবেন, ফ্রিজারও ব্যবহার করতে পারবেন, রেফ্রিজারেটরও ব্যবহার করতে পারবেন। এবং দেখেন সম্পূর্ণ ডিজিটাল টাচ কন্ট্রোল থাকবে ফ্রিজার রেফ্রিজারেটর। এখানে সবসময় আমরা কিন্তু শীতের সবসময় মাইনাস টেম্পারেচার থাকে, এখানে টেম্পারেচারটা শো করবে। আর এই কন্ট্রোলারটার মাধ্যমে এটা বাড়ানো কমানো যাবে, এবং এখানে এই বাটন প্রেস করে আপনি ফ্রিজ রেফ্রিজারেটর দুইটা হিসেবে ইউজ করতে পারবেন। আর এগুলো থাকবে সম্পূর্ণ আপনার অ্যালুমিনিয়াম বোর্ড, এগুলো মরিচা বা ঝং কোনো কিছুই ধরবে না। আর সম্পূর্ণ, এবং এটার কিন্তু আপনার 3টা কিন্তু সাইজ থাকবে, সাইজ হবে 3টা সাইজ হবে। আর কালারও এখানে 3টা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, 3টা কালারে হবে। এটার ভিতরে আরেকটা কালার পাবেন যেটা আমাদের ডিসপ্লেতে রেড কালার, মানে মেরুন কালার হবে। মানে আরেকটা হবে মেরুন কালার। 150 লিটার হবে, 200 লিটার হবে, 250 লিটার হবে। এই 3টারে আপনি 3টা কালার পাবেন, যাবে আপনার গোল্ডেন কালার পাচ্ছেন, গোল্ডেন প্লাস হোয়াইট, ব্লু কালার পাচ্ছেন, তারপর পাচ্ছেন আপনার মেরুন কালার পাচ্ছেন। 3টা কালারে अवेलेबल পেয়ে যাবেন, 3টা কালারই পাওয়া যাবে। তো এখন কোনটার ক্যাপাসিটি কতটুকু একটু বলে দেন। প্রথমে আমরা যেটা দেখছি এটা দেখা আছে, এটা হলো 150 লিটারের। এটা হবে 150 লিটার। এবং যতগুলো ফ্রিজ দেখছে আমরা, এটা কিন্তু আপনার অফিশিয়াল প্রাইস, এখান থেকে আমরা কিন্তু 33,125 টাকা, আমরা কিন্তু হিউজ একটা ডিসকাউন্ট দিয়ে দেব। হিউজ ডিসকাউন্ট দিয়ে দেব। ডিসকাউন্ট তো দিতে হবে, সামনে কুরবানি ঈদ চলে আসছে, এখন যদি ডিসকাউন্ট না দেন মানুষ কুরবানি দেবে না। এটা হলো আপনার অফিশিয়াল প্রাইস।
আমরা কিন্তু একটা ডিসকাউন্ট প্রাইস রাখবো, একেবারে কোরবানির চাঁদ রাত পর্যন্ত রাখবো এই অফার। কোরবানির চাঁদ রাত পর্যন্ত আপনার সর্বোচ্চ আমরা ডিসকাউন্ট দেবো 10 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্ট থাকে। 10 থেকে 20% আপ টু 10% পর্যন্ত ডিসকাউন্ট। আপনার এখানে যে প্রাইসটা দেওয়া আছে এটা হচ্ছে আপনার 150 লিটার 33125 টাকা। এটার উপরে কিন্তু আপনার 10 থেকে 20% পর্যন্ত ডিসকাউন্টটা পাবেন। ডিসকাউন্ট পাবেন। তো তারপরে এক এক করে প্রত্যেকটা দেখি। এটা হলো 150 লিটার। 150 লিটার। এরপরে থাকবে আপনার এটা হবে 200 লিটারে থাকবে। এটা হবে 200 লিটার। এটা সেম ফিচারে থাকবে। অনেক বিশাল স্পেস এখানে এবং ডাবল গ্লাস করা আছে। ডাবল গ্লাস করা আছে। গ্লাসগুলো আপনি এক সাইড থেকে আরেক সাইডে নিতে পারবেন। সেক্ষেত্রে আলাদা সবগুলো কি একই? যেটা প্রথমটা দেখলাম এটা আর এটা সুবিধাগুলো একই। এটাও সুবিধা। এটা আপনি ফ্রিজ, রেফ্রিজারেটর দুইটাই এভাবে ইউজ করতে পারবেন। আপনার এখন মাছ মাংস নয়, শুধু আপনার সবজি, ফল টল এগুলো আপনি রাখতে পারবেন। একই ফিচারে থাকবে এবং দুটোটাই আপনি কিন্তু হাইড্রোলিক সিস্টেম থাকবে। হাইড্রোলিক সিস্টেম থাকবে। একেবারে স্মুথলি ভাবে পড়ে যাবে এবং লক তো থাকবেই। প্রতিটা ফ্রিজে লক থাকবে। প্রত্যেকটা ফ্রিজে লক থাকবে। এটা হবে 200 লিটার। এটা হবে 200 লিটার। 36825 টাকা রেট দেওয়া আছে। তো এখান থেকে আপনার 10 থেকে 20% এখন আমরা দিব একেবারে রিজনেবল প্রাইসে দিব এবং সাথে কিন্তু আরো একটা আকর্ষণীয় অফার আছে। আকর্ষণীয় অফার আরো কি ভাই? যারা এই অফারের ভিতরে দিবে তাদের জন্য একটা করে দেওয়াল ঘড়ি ফ্রি থাকবে। ও, একটা দেওয়াল ঘড়ি ফ্রি থাকবে। একটা দেওয়াল ঘড়ি ফ্রি থাকবে। জি, একেবারে আপনি দেখেন কত সুন্দর একটা ঘড়ি। আমি খুলে দেখাচ্ছি আপনাদের। একটা ঘড়ি ফ্রি থাকবে। ঘড়ি ফ্রি থাকবে। দেখেন অনেক সুন্দর একটা ঘড়ি ফ্রি থাকবে। ফ্রি জিনিস তো ভাই আকর্ষণীয় না হলে হবে না। জি, দেখেন অনেক সুন্দর ঘড়িটা। প্রতিটা ফ্রিজের সাথে একটা করে মিক্সার ব্লেন্ডার থাকবে। ব্লেন্ডার মেশিন থাকবে। ব্লেন্ডার মেশিন থাকবে। ওয়াও, মানে একটা দেয়াল ঘড়ি থাকছে। একটা দেয়াল ঘড়ি থাকতেছে এবং ডিএন স্টোরের পক্ষ থেকে যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে নিয়ে যাবেন তাদের জন্য একেবারে স্পেশাল অফারে প্রতিটা ফ্রিজের সাথে একটা করে আপনার ব্লেন্ডার মেশিন থাকতেছে। জি, সেটা কোন ব্র্যান্ডের ভাই? সেটা আপনার মিয়াকো ব্র্যান্ডের থাকবে। মিয়াকো ব্র্যান্ডের থাকবে। তো এরপরে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমরা 250 লিটারের। তো এটা হবে 40,985 টাকা। এটা রেগুলার রেট। আর এর উপরে ডিসকাউন্ট তো থাকবে। এটা ভিতরটা একটু দেখি। এটার স্পেস কিন্তু দেখতেই পাচ্ছেন, বিশাল স্পেস। এই পাশে কিন্তু দেখতেই পাচ্ছেন কত স্পেস। এখানে আপনি একদম অনেক অনেক মাংস রাখতে পারবেন বা অনেক খাবার রাখতে পারবেন। জি, এবং দোনোটাই আপনার স্লাইড থাকবে, দুইটা গ্লাস থাকবে। উপরে তো আপনার এটা তো গ্লাস টেম্পারেচার গ্লাস থাকতেছেই। একদম দেখেন পড়ে যাবে, হাইড্রোলিক। আপনার কোনো হাত থেকে ধরতে হবে না। সব থেকে হলো আপনার এনার্জি সেভ হবে এবং এটা যেটা গ্যাস ব্যবহার করছে একেবারে R600A গ্যাস। আর যেটা পরিবেশ বান্ধব এবং এনার্জি সেভিং। তো এই গ্যাসটাই কিন্তু মূলত আসলে ফ্রিজের মূল জিনিস। যে গ্যাসটাই ব্যবহার করা হয় এটাই কিন্তু থাকবে। কপার কন্ডেন্সার থাকবে, 100% কপার কন্ডেন্সার থাকবে। R600 গ্যাস থাকতেছে এবং 10 বছর কম্প্রেসার ওয়ারেন্টি থাকতেছে। ফ্রি সার্ভিস এবং পার্টস ওয়ারেন্টি থাকতেছে 1 বছর। আর সম্পূর্ণ হোম সার্ভিস পাবেন। সম্পূর্ণ হোম। এই ফ্রিজটা বাসা থেকে কখনো আপনার বের করা লাগবে না, সম্পূর্ণ হোম সার্ভিস পাচ্ছেন। তো হোম সার্ভিস যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে? ঢাকার বাইরে হলো আপনার এই কোম্পানির লোক, আপনার ইঞ্জিনিয়ার আপনার বাসায় গিয়ে সার্ভিস দিবে। সারা বাংলাদেশে আপনি সার্ভিস পাচ্ছেন। মানে যেখানেই যান না কেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন। একদম বাসায় গিয়ে আপনার কিন্তু ফ্রিজ ঠিক করে দিয়ে আসবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনাকে এই ফ্রিজ আর নিয়ে আসতে হবে না এখানে। তো মামুন ভাই, এগুলো যদি কেউ অর্ডার করতে চায় শুধু কি আপনাদের শোরুমে এসেই নিতে হবে নাকি অনলাইনে অর্ডার করতে পারবে? যারা আমাদের শোরুমে আসবে তাদের জন্য কিন্তু গিফট থাকবে। যারা শোরুমের বাইরে থেকে যারা আপনার অনলাইনে অর্ডার করবে তাদের জন্য কিন্তু একটা দেওয়াল ঘড়ি থাকবে, প্লাস ব্লেন্ডারও থাকবে। ব্লেন্ডার মেশিনটা একটা মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডারও থাকবে। না, এখন যদি কেউ আসতে না চায়, মানে ঢাকার বাইরে আছে, সেক্ষেত্রে কিভাবে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রথমে কিছু টাকা অ্যাডভান্স করলেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিয়ে দেবে। এবং ডেলিভারি কুরিয়ার ঢাকার ভিতরে কিন্তু সম্পূর্ণ ডেলিভারিটা ফ্রি থাকবে আমাদের। ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি থাকবে এবং ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য কিছু আপনার চার্জ, মানে কুরিয়ার চার্জটা অ্যাড হবে। কিছু মানে কুরিয়ার চার্জটা অ্যাড হবে। ঢাকার ভিতরে তো আর হোম ডেলিভারি ব্যবস্থা আপনাদের? হ্যাঁ, অবশ্যই আছে। আর কেউ যদি শোরুমে আসতে চায় সেক্ষেত্রে আর শোরুমের ঠিকানা? আমাদের শোরুম হচ্ছে ডিএন স্টোর লিমিটেড, বিশ্বাস বিল্ডার্স, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, শপ নাম্বার 21, 22, 23 এবং 1-2। তো অসংখ্য ধন্যবাদ মামুন ভাই আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে এত সুন্দর কিছু ডিপ ফ্রিজের কালেকশন দেখানোর জন্য। তো ভিউয়ার্স, সামনে কিন্তু কোরবানির ঈদ চলে আসছে। আপনারা কিন্তু যারা এই ফ্রিজগুলো নিতে চান তারা কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা শোরুমে এসে দেখে শুনে আপনাদের পছন্দের প্রোডাক্ট এখান থেকে নিতে পারেন। তো আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে কি ধরনের প্রোডাক্টের ভিডিও পেতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।